ডিপ ওশান মিশন বিষয়ে ভূবিজ্ঞান মন্ত্রণালয়ের প্রস্তাবে অনুমোদন দিয়েছে অর্থনৈতিক বিষয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি। এই মিশনের লক্ষ্য হল ভারতকে তার সমুদ্র সম্পদের মাধ্যমে $100 বিলিয়ন বেশি মূল্যের ব্লু ইকোনমির লক্ষ্য অর্জনে সহায়তা করা। মিশনের উদ্দেশ্যগুলি হল নিম্নলিখিত: জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রের দীর্ঘমেয়াদী পরিবর্তনজনিত সমস্যা সমাধান করা, সামুদ্রিক সম্পদের টেকসই ব্যবহারের জন্য সামুদ্রিক প্রযুক্তি উদ্ভাবন করা, জলের নিচে চলতে পারে এমন যানবাহন এবং রোবোটিক্স তৈরি করা, সমুদ্র জলবায়ু পরিবর্তন বিষয়ক পরামর্শমূলক পরিষেবা প্রদান করা, অফশোর ভিত্তিক ডিসালিনেশন কৌশল উদ্ভাবন করা, নবায়নযোগ্য শক্তি উৎপাদনের কৌশল উদ্ভাবন করা। এই পরিকল্পনা রূপায়ণে ভূবিজ্ঞান মন্ত্রকের অন্যতম সহযোগী হল ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা। এছাড়াও গভীর সমুদ্র অভিযানের ডিপ ওশান মিশন অংশ সমুদ্রায়ন 2021 সালের 29 অক্টোবর চালু করা হয়। এটি ভারতের প্রথম এবং অনন্য মানবচালিত সমুদ্র মিশন। সমুদ্রায়নের সূচনার সঙ্গে সঙ্গে ভারত আমেরিকা, রাশিয়া, জাপান, ফ্রান্স ও চীনের মতো দেশের মধ্যে সমুদ্রের তলদেশে অভিযান চালানোর জন্য এই ধরনের যান তৈরি করেছে। এই মিশন ভারতের স্থিতিশীল উন্নয়ন সুনিশ্চিত করার জন্য সরকারের অঙ্গীকারকে প্রতিফলিত করে।